আসসালামু আলাইকুম, ওয়েলকাম করছি টুডেস রেসিপিস বাই কেয়া চ্যানেল। আপনাদের সবাইকে নতুন একটি রেসিপি দেখার জন্য আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লাজানিয়া পাস্তা। তো চলুন দেখা যাক এই মজার লাজানিয়া পাস্তা বা ক্রিমি হোয়াইট পাস্তা কীভাবে তৈরি করা হয়েছে। তো চলুন দেখা যাক। রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এই ধরনের নতুন নতুন খাবার পাওয়ার জন্য অথবা রেসিপি পাওয়ার জন্য। তো আমি এখানে একটা প্যানে পানি নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল, সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি এখানে লবণ 1 টেবিল চামচ। এটার মধ্যে আমি পাস্তা সিদ্ধ করে নিব। তো এটা বলক ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করার পর যখন বলক উঠে গিয়েছে এরপর আমি এখন পাস্তা দিয়ে দিয়েছি এখানে 2 কাপের মতো। তো 2 কাপ পাস্তা দেওয়ার পর এটাকে ভালোভাবে সিদ্ধ করে আমি অন্য পাশে নিয়ে নেব। তো সিদ্ধ করা সেটা দেখাচ্ছি না, কারণ এই পাস্তাটা সিদ্ধ করা তো আপনারা অবশ্যই জানেন। এটা সিদ্ধ করতে 10 থেকে 12 মিনিট সময় লেগেছে। তো তারপর আমি সাইড করে রেখেছি, আর অবশ্যই ঠান্ডা পানিতে ধুয়ে রেখে দিতে হবে। তো অন্য পাশে প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তো তেলটা আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি একটু রসুন, এটা থেতো করে আমি দিয়েছি, আপনারা চাইলে কুচি করে দিতে পারেন। তো এটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে এর মধ্যে অ্যাড করে দেবো টমেটো কেচাপ। তো এখানে আমি টমেটো কেচাপ ব্যবহার করব 4 টেবিল চামচ পরিমাণ। আর এই টমেটো কেচাপটা আমার নিজের বাসায় আর কি বানানো। তো এটা রেসিপি আমি 2 থেকে 3 দিনের মতো অবশ্যই আপলোড করার চেষ্টা করব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এখানে সলিড মুরগির মাংস নিয়েছি আমি 2 কাপ পরিমাণ। তো এটা দিয়ে ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে অ্যাড করে দিব শুকনো মরিচের গুঁড়া, বা আপনারা চাইলে যে আছে মানে শুকনো মরিচ ভেজে তারপরে যেটা তৈরি করে ওইটা আপনারা নিতে পারেন, বা এমনি যে শুকনো মরিচের গুঁড়া এটাও নিতে পারেন। তবে শুকনো মরিচের গুঁড়াটা ব্যবহার করলে হয় কি সহজে এটা রান্না করা যায় ঝটপট আর কি। তো আমি ওইটা দিয়েছি, আর দিয়েছি কিছুটা লবণ, তবে লবণের পরিমাণটা একটু কম দিতে হবে, যেহেতু পাস্তায় অলরেডি লবণ দেওয়া আছে, আর আমরা যে সসটা তৈরি করবো ওখানেও লবণ দেওয়া আছে। তো দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ। এটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটাকে একটু রান্না করে নিচ্ছি, আর এখানে অল্প একটু পানি অ্যাড করে দিয়ে আমি এটাকে রান্না করে নিব। এখন আমার এরকম একটু পানি পানি আছে হালকা। তো এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি যে পাস্তাটা সিদ্ধ করে রেখেছি, এই পাস্তাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। তো এটাকে মিশিয়ে আমি একটু সাইড করে রেখে দিব। রেখে দিয়ে তারপর আমি হোয়াইট সসটা রেডি করে নিব। তো এখানে হোয়াইট সসের জন্য আমি এখানে গরুর দুধ দিয়েছি হাফ লিটার, এর মধ্যে অ্যাড করে দিলাম 4 চামচের মতো আর কি এখানে ময়দা অ্যাড করে দিয়েছি। আর এরপর অ্যাড করে দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধ এখানে আমি 2 চামচের মতো ব্যবহার করেছি, তবে চামচের পরিমাণটা একটু বড় সাইজের, আপনারা 4 চামচ ব্যবহার করতে পারেন। তো এখানে গুঁড়া দুধটা দিলে টেস্টটা অনেক ভালো আসে। দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া 1 টেবিল চামচ। এখানে ঝালটা কমানোর জন্য শুকনো মরিচের গুঁড়ার পরিমাণটাও আপনারা কম দিতে পারেন। তো এটা দিয়ে আমি চুলায় দিয়ে দিয়েছি, অলরেডি ভালোভাবে আগে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু জালটা এখনও ধরাইনি, ভালোভাবে আগে মিশিয়ে নিচ্ছি, তারপর আমি জালটা ধরিয়ে দিব। তো জালটা ধরিয়ে দেওয়ার আগে এখানে দিয়ে দিচ্ছি অরিগানো 1 টেবিল চামচ পরিমাণ। এটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এখন মিশিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন জালটা অলরেডি ধরিয়ে দিয়েছি এর মধ্যে। তো এভাবে মেশানোর পর আমি এর মধ্যে অ্যাড করে দেবো এখানে বাটার নিয়েছি আমি 200 গ্রামের থেকে এখানে 4 ভাগ করেছি, 4 ভাগের 1 ভাগ আমি এখানে নিয়ে নিয়েছি, তাতে 50 গ্রামের মতো হবে বাটার। এটা দিয়ে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে অ্যাড করে দিব আমি মজারেলা চিজ রেখেছি। আর আমার মজারেলা চিজের রেসিপিটা যদি দেখতে চান আমি ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দিব। মজারেলা চিজ আপনারা বাসায় বসে কীভাবে খুব সহজে তৈরি করতে পারেন সেটার একটা রেসিপি অলরেডি দেওয়া আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তবে মজারেলা চিজটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত চিজটা গলে যায়। তো যখন একটু স্টিক স্টিক একটা ভাব চলে আসবে, দেখতে পাচ্ছেন একটা রাবার রাবার টাইপের ভাব চলে আসছে, এই পর্যায়ে আমি এর মধ্যে আর তেমন কিছু ব্যবহার করব না। দিয়ে দিব গোলমরিচের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ। ওইটা দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে সাইড করে রেখে দিব। তো আমি এখানে একটা ওভেন প্রুফ বাটি নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে পাস্তা একে একে করে। তো পাস্তাটা দেওয়ার পর তারপর আমি ক্রিমি যে সসটা তৈরি করেছি ওই সসটা দিয়ে দিচ্ছি উপর দিয়ে।
আর এই সসটা এরকমই কনসিস্টেন্সিটা এরকম হতে হবে, একটু ক্রিমি টাইপের। অনেক বেশি ঘন হয়ে গেলে হবে কি এটা অনেক ড্রাই হয়ে যাবে, আর খাওয়ার সময় জুসি যে একটা মানে ভাব থাকে ওইটা থাকবে না। তো ওইটা যে সসটা দিয়েছি ওর উপরে আমি আবারও মজুরেলা চিজটা দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি 2টা লেয়ার করে দিয়ে দিচ্ছি। আর আপনার চাইলে একটা লেয়ারও করে দিতে পারেন, তবে 2টা লেয়ারে যদি ভিতরে মজুরেলা চিজটা দেওয়া হয় তাহলে খেতে বেশি ভালো হয় এবং ক্রিমি একটা ফিটনেসটা অনেক সুন্দর আসে, খেতেও ভালো লাগে, দেখতেও বেশ ভালো লাগে। তো এইভাবে করে আমি পুরোটাই দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন উপর দিয়ে একদম লাস্ট স্টেপেও হচ্ছে আমি অরিগানো দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ, বেশি না। তো এটা দিয়ে আমি ওভেনে বেক করতে দিয়েছি 10 মিনিট আগে হচ্ছে এটাকে গরম করে নিয়েছি। তারপর আমি এটাকে জাস্ট 15 মিনিটের জন্য 200 ডিগ্রিতে দিয়ে তারপর হচ্ছে এটাকে বেক করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর কালারটা এতটা সুন্দর আসছে, আর আপনারা এটা চাইলে চুলায় তৈরি করে নিতে পারবেন। কালারটা এতটা সুন্দর না আসলেও খেতে কিন্তু সেম একই টেস্ট হবে। তো আশা করছি আজকে রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো দেখতে পাচ্ছেন কতটা ক্রিমি এবং কতটা ইয়ামি হয়েছে। তো ঠিক আছে, আপনারা বাসায় এটা তৈরি করে খাবেন বিকালের নাস্তায়, অথবা সামনে যে রোজা আসছে ইফতারিতেও এটা দিতে পারেন, একটা ভারী খাবার হিসেবে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।